আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকের এই ব্লগটি দেখার জন্য। বরাবরের মতোই আমি শামীমা সাদাত বলছি লন্ডন থেকে। আজকে শেয়ার করছি আম্মার বাসায় হলিডেতে কাটানো সুন্দর আরেকটি দিন। ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। আজকে সকালে ছোট ভাই ঘুম থেকে উঠে বলল যে ঘরে ব্রেকফাস্ট বানানোর দরকার নেই, ও বাইরে থেকে নিয়ে আসবে। তো মাত্র কয়েক মিনিটের মধ্যেই ও গিয়ে নিয়ে আসলো। আজকে আমরা খাচ্ছি পাকিস্তানি ব্রেকফাস্ট। আমার ভাই পাকিস্তানি একটা শপ থেকে এই খাবারগুলো নিয়ে এসেছে। ওই শপটার নাম হচ্ছে সুইট সেন্টার, যেটা ব্রাডফুড এইচের লাম লেনে পড়েছে। আর ওদের ব্রেকফাস্টে থাকে পরোটা, তেলে ভাজা পরোটাগুলো অনেক বড় হয় এবং ভেরি অয়েলি থাকে। এখানে আছে চানা ভুনা, তারপর সঙ্গে দিয়েছে সুজির হালুয়াটা বেশ ভালো লেগেছে আমার কাছে, অনেক ফ্লেভারফুল ছিল। আর ওদের যে পরোটাটা এসেছে ওই পরোটার সঙ্গে এই সুজির হালুয়া খেতে অনেক বেশি মজা লাগে। আর এইখানে আছে মিন্ট সস। এই মিন্ট সসটা দিয়েছে শিক কাবাবের সঙ্গে খাওয়ার জন্য। যে শিক কাবাবটা দিয়েছে ওদের শিক কাবাবটা ওদের এই মিন্ট সসটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এই শপের খাবারগুলোর যেটা হচ্ছে যে একটার সঙ্গে আরেকটা রিলেটেড। আপনি যদি এইসব থেকে ওদের শিক কাবাবটা কিনেন তাহলে এই সসটা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। গাজর হালুয়াটা মানে সুজির হালুয়াটা যদি আনেন তাহলে ওদের যে পরোটা দিয়েছে ওই পরোটার সঙ্গে খেতেই কিন্তু অনেক বেশি টেস্টি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে এগুলো দিয়ে ব্রেকফাস্ট করব। আর এই যে এই পরোটাগুলো এসেছে, এই পরোটা দেখে আমি গরুর মাংস ভুনাটা অনেক মিস করছিলাম। মনে হচ্ছিল যে যদি বাংলাদেশি স্টাইলের গরুর মাংস ভুনাটা হতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। প্রথমে ইউসরাকে ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছি। গরম গরম ব্রেকফাস্ট খাওয়ার জন্য আমার মেয়ে অনেক এক্সাইটেড। তবে শিক কাবাবগুলো ঠান্ডা ছিল, তো আমি ঝটপট এগুলাকে এয়ার ফ্রায়ারে দিয়ে গরম করে নিয়েছি। কিচেনে আসতে আমার অনেক লেট হয়ে গেছে। এসে দেখি আম্মা রান্নার কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছেন। আজকে আম্মা লাঞ্চের জন্য রান্না করছেন চিকেন রোস্ট। একেবারে আম্মার স্টাইলে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। খুবই ইজি, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা আম্মা রান্না করেন। এখানে আম্মা চিকেনগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছেন টিউমেরিক পাউডার, চিলি পাউডার, মিক্স পাউডার, কোরিয়ান্ডার পাউডার, জিরা পাউডার অ্যান্ড সল্ট। সবগুলোকে ভালো করে মাখিয়ে এখন আম্মা তেলে ফ্রাই করে নিচ্ছেন। আমার আম্মার চিকেন রোস্ট রেসিপিটা খুবই সিম্পল, একেবারে বেসিক সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটা আম্মা রেডি করেন। খেতে কিন্তু খুবই মজা লাগে। কোনো ডেইরি প্রোডাক্ট এইখানে ইউজ করবেন না, এর জন্য দেখা যায় যে ঝটপট আপনি যে কোনো সময় নিজের জন্য হোক বা গ্যাসের জন্য হোক এটা রেডি করে নিতে পারবেন। এই রেসিপিতে আমার আম্মা কোনো ডায়েরি প্রোডাক্ট ইউজ করবে না, লাইক মিল্ক, ইয়গর্ট, ডাবল ক্রিম বা বাওয়া, পেস্তা বাদাম এসব কিছুই দিবেন না। এসব ছাড়াই রান্না করবেন। আম্মা যদি কখনো বুঝতে পারেন আমাদের রান্নাবান্নাতে আমরা ইয়গর্ট, মিল্ক এগুলো দিয়েছি তাহলে উনি খাওয়ার ইন্টারেস্ট হারিয়ে ফেলেন। এসব ছাড়াই আম্মা চিকেন রোস্ট পছন্দ করেন। আরেকটা রেসিপি আম্মা করবেন, এটা হচ্ছে মিক্সড ভেজ। এর জন্য ইউজ করছেন ব্রকলি, কলিফ্লাওয়ার, পেপারস, আলু এগুলো দিয়ে খুবই সিম্পল স্টাইলে একটা মিক্সড ভেজ রান্না করবেন। খেতে খুবই মজা হয়। সেই রেসিপিটাও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুকিং ইজ অল অ্যাবাউট টেস্ট। খাবারটা খেতে ভালো তার মানে সব কিছুই ভালো। আমরা সবাই সবসময় কিন্তু রান্নাবান্না জানি না, কিন্তু একটা খাবার দেখতে কেমন হয়, ওই যে টেস্ট কেমন হতে পারে সেটা বিভিন্ন খাবার খাওয়ার মাধ্যমেই কিন্তু আমরা সবাই বলতে পারি রান্না জানি আর না জানি।
পরে দেখা যায় যে একজন মানুষ হাতে কলমে রান্নাবান্না না শিখলেও বিভিন্ন খাবার টেস্ট করার মাধ্যমে বেসিক একটা আইডিয়া নিয়ে রান্নাবান্না শুরু করে এবং বিভিন্ন ধরনের ফিউশন জাতীয় খাবারের আবিষ্কার করে ফেলে। কিছু কিছু খাবারের টেস্ট এতই গ্রেট থাকে যে সময়ের সাথে সাথে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে এবং মানুষ পছন্দ করছে। তা না হলে কিন্তু দেখা যেত যে এক দেশের খাবার আরেক দেশের মানুষ ট্রাই করতো না, মনে করতো আল্লাহ এটা আবার কোনো খাবার হলো নাকি। খাবারের টেস্ট যদি ভালো থাকে, আপনি কি দিয়েছেন কি দেননি, কোনো অথেন্টিক রেসিপি ফলো করেছেন কি করেননি, ইট ডাজেন্ট ম্যাটার। আপনি যেভাবে খেতে পছন্দ করবেন সেভাবেই রান্না করবেন। ইউ ক্যান অলওয়েজ ক্রিয়েট ইউর ওন স্টাইল অ্যাকর্ডিং টু ইয়োর টেস্ট। একটা খাবার দেখতে ভালো, খেতে ভালো, সেটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। চিকেনগুলো সব আম্মা ভেজে ফেলছেন। ভাজার পরে এইগুলাকে একটা মশলার মধ্যে ছেড়ে দিবেন। সেই মশলাটা আম্মা অলরেডি রেডি করে ফেলেছেন, যেটা আমি ভিডিও করতে লেট করে ফেলেছি। ওই যে বললাম আমি কিচেনে আসতে লেট করে ফেলি। আম্মা এই মশলার মধ্যে দিয়েছেন তেল, জিঞ্জার গার্লিক পেস্ট, তারপর অনিয়ন আর তেজপাতা, দারচিনি, এলাচি, টিউমেরিক পাউডার, চিলি পাউডার, জিরা পাউডার, কোরিয়ান্ডার পাউডার অ্যান্ড মিক্স পাউডার। মানে চিকেন ভাজার জন্য যে মশলাগুলো ইউজ করেছেন সব কিছু এই গ্রেভিটার মধ্যেও দিয়েছেন। তো চিকেনগুলো সব ভাজা হয়ে গেলে মশলার মধ্যে আম্মা ছেড়ে দিবেন। এখন আম্মা মিক্স ভেজটা বসিয়ে দিবেন। এখানে দিয়েছেন পরিমাণ মতো তেল, তারপর ভাজা পাঁচফোড়ন, তারপর দিলেন সল্ট, টিউমেরিক পাউডার, কোরিয়ান্ডার পাউডার, অনিয়ন অ্যান্ড ফ্রেশ গার্লিক সব কিছু দিয়ে একসঙ্গে বসিয়ে দিচ্ছেন। পানটা গরম হয়ে, তেলটা যখন গরম হয়ে আসবে তখন এগুলাকে নেড়ে দিবেন। আম্মা সব কিছু একসঙ্গে দিয়েই কিন্তু বসিয়ে দিয়েছেন। এভাবে আলাদা আলাদা করে আম্মা গার্লিকগুলোকে আগে ভেজে নেননি বা পেঁয়াজগুলোকে আগে ভেজে নেননি, এইভাবেই দিয়ে দিয়েছেন। খেতে কিন্তু খুবই মজা হবে। আর এরই মধ্যে আমরা ওয়েট করছি চিকেনগুলা যাতে ভাজা হয়ে যায়, তখনই এগুলা সব ওই মশলার মধ্যে ছেড়ে দিবেন। চিকেনগুলোর যে কি সুন্দর একটা কালার এসেছে, আর এইখানে গ্রেভির কালারটা দেখুন, দে উইল লুক গ্রেট টুগেদার। আর এখানে সবজির তেলটাও গরম হয়ে গেছে। আম্মা একটু নাড়াচাড়া করে এটার মধ্যে দিয়ে দিচ্ছেন আলু আর কলিফ্লাওয়ার আর ব্রকলির যে ডাটাগুলো ছিল ওইগুলো দিয়ে দিয়েছেন, কারণ ওইগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। এর জন্য পেঁয়াজ এবং রসুনের সঙ্গে দিয়ে আম্মা এগুলাকে ভালো করে ভেজে নরম করে নিচ্ছেন, এতে টাইম সেভ হবে। এই মশলাটাকে ভালো করে কষিয়ে পরে আম্মা সবজিগুলো অ্যাড করবেন। আমাদের লাস্ট চিকেন ভাজা হয়ে গেছে, চিকেন ভাজার পালা শেষ। এদিকে মশলাটাও আম্মা রেডি হয়ে গেছে। এখনই আম্মা সব চিকেনগুলা এই মশলার মধ্যে সুন্দর করে বসিয়ে বসিয়ে দিয়ে দিবেন, যাতে সব মশলাগুলা চিকেনের গায়ে খুব ভালো করে লাগে। আলু, কলিফ্লাওয়ার, ব্রকলি ডাটাগুলা হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আম্মা বাকি সবজিগুলো অ্যাড করে নিচ্ছেন। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আম্মা আগে হাফ সিদ্ধ করে নিয়েছেন ডাটাগুলো, এখন দিয়ে দিচ্ছেন। কি সুন্দর কালার দেখুন, রেড, গ্রিন অ্যান্ড হোয়াইট। এত সুন্দর কালার হয় এই সবজির, আর দেখতেও খুব ভালো লাগে। সকালের নাস্তায় পরোটা দিয়ে, লাঞ্চে ভাত দিয়ে, আর ডিনারে আপনি যদি শুধু এই সবজিটা এক পিস চিকেন দিয়ে বা শুধু সবজিটাই খান তাহলে কিন্তু আর কিছুই লাগে না। ফুল অফ ফ্লেভার, আর দেখতে তো কত সুন্দর, সেটা আমি আর কি বলবো, আপনারা নিজেরাই দেখুন। চলে আসি চিকেন রোস্টে। চিকেন রোস্ট দেওয়ার পরে 10 মিনিটসের মতো মিডিয়াম হিটে এগুলাকে রান্না করা হয়েছে। এখন এগুলোকে উল্টে দিব যাতে আরেক সাইডও খুব ভালো করে মশলার সঙ্গে মিশে যায়। এইভাবে উল্টে দেওয়ার পরে আরও 10 মিনিটস মিডিয়াম হিটে এটাকে রান্না করা হবে, তারপর এটাকে নামিয়ে ফেলা হবে। বাস রেডি হয়ে গেছে আপনার
খুবই ইজি স্টাইলের, খুবই কম উপকরণ দিয়ে দারুণ মজার চিকেন রোস্ট। চলে আসি আবার সবজিতে। এই যে দেখুন কি সুন্দর কালার, এত সুন্দর লাগছিল এই সবজিটা দেখতে আসলে। তো 80% সিদ্ধ হয়ে গেছে, আরও 4 to 5 মিনিটস এটাকে মিডিয়াম হিটে ঢেকে রান্না করলে পুরো হয়ে যাবে। 90% সিদ্ধ হওয়ার পরে এটাকে নামিয়ে নিতে হবে, কারণ পানের হিটে এটা আরও সিদ্ধ হতে থাকবে, নরম হতে থাকবে। এর জন্য সবজিটা যাতে এভাবে আস্ত থাকে, এর জন্য এটাকে একটু আগে নামিয়ে নিতে হবে। তো শেষ আজকে দুপুরে রান্নাবান্না। আম্মা মোট 3টা আইটেম রান্না করেছেন, আরেকটা আইটেম কি আছে সেটা খাবারের টেবিলেই বলবো। জোহরের নামাজ পড়ে তাড়াতাড়ি চলে এসেছি লাঞ্চটা রেডি করার জন্য, কারণ এখনকার দিন তো এত ছোট, আপনি যদি তাড়াহুড়ো না করেন যে আসরের নামাজের আগে হয় খাবেন, না হলে আসরের নামাজ পড়ে খেতে হবে, না হলে কিন্তু প্রবলেম হয়ে যায়। তো আমি তাড়াহুড়ো করে নামাজ পড়ে চলে আসলাম যে খাবারটা রেডি করে সবাইকে দিয়ে দিই। আর এই তো সবজিটা মাশাল্লাহ অনেক টেস্টি হয়েছিল, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, সবাই পছন্দ করবে, বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ করে। আর এই তো চিকেন রোস্টের ফাইনাল লুক, দেখতে তো অসাধারণ হয়েছে। সুন্দর করে একটু সার্ভ করি, সবাইকে সার্ভ করে সুন্দর করে খাওয়াই, কারণ আমরা সবাই জানি খাবারের টেস্ট যেমন ভালো হতে হবে, খাবারের পরিবেশনটাও তত বেশি যদি গ্রেট হয় তাহলে কিন্তু সবাই খেতে আরও অনেক বেশি পছন্দ করে। তাই ওয়াই নট, এত কষ্ট করে রান্নাবান্না যখন করা হলো তাহলে প্রেজেন্টেশনটা মধ্যে কমতি থাকবে কেন, সুন্দর করে পরিবেশন করে সবাইকে সার্ভ করে সবাই দেখে অনেক খুশি হবে। আর এই তো দিস ইজ দ্য থার্ড আইটেম, এটা হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের মাথাটা আমার এত বেশি পছন্দ, এত বেশি পছন্দ, অন্য কোনো মাছের মাথা খেতে আমার অত বেশি ভালো লাগে না, এটার মাথাটা অনেক বেশি মজা লাগে। আর আম্মা এটা রান্না করেছেন, রূপচাঁদা মাছকে প্রথমে ফ্রাই করে নিয়েছেন, ফ্রাই করে ফিঙ্গার সাইজের আলু কেটে দিয়ে ভুনা টাইপের করে রান্না করেছেন। এত টেস্টি হয়েছিল এই মাছটা, আমি যখন এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি, তখন এই মাছটা দেখে আমার মনে হচ্ছিল আবার যদি খেতে পারতাম, এত মজা হয়েছিল। তবে আমার আম্মা এত তাড়াতাড়ি করে কিচেনে এসে রান্নাবান্না শুরু করেছেন যে এই মাছের রেসিপিটা আর শেয়ার করতে পারলাম না। যে বললাম যে লেট করে এসেছিলাম, এসে দেখি যে আমার মাছ রান্না হয়ে গেছে। আমার আম্মা আবার খুব ফাস্ট কাজ করেন। আলহামদুলিল্লাহ আমাদের লাঞ্চ রেডি, সব কিছু এত মজা হয়েছিল। চিকেন রোস্টের সাথে খাওয়ার জন্য এখানে আমি দেশি সালাদ রেডি করে নিয়েছি উইথ টমেটো অ্যান্ড রেড অনিয়ন, তারপর মিক্সড ভেজ, চিকেন রোস্ট, আর আছে রূপচাঁদা মাছ এবং আলুর তরকারি, আর ওইখানে আরেকটা প্লেটে লেফট ওভার লাম কারি ছিল। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর হ্যাঁ, এই যে সবজিটা এবং চিকেন রোস্টটা, এটা পোলাওয়ের সাথে খেতে খুবই মজা লাগে, তারপর প্লেন রাইসের সঙ্গে খেতে অনেক বেশি মজা লাগে। আমরা এখানে হোয়াইট রাইস নিয়েছি, আমার কাছে প্লেন রাইসটা অনেক বেশি পছন্দ। আর এই তো খাওয়া দাওয়া করছি, আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই। আজকের আমার এই ভ্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আগামী ভ্লগে আপনাদের সঙ্গে আবারও কথা হবে, নতুন আরেকটি ভ্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।